এই একটি কেচে বিড়াল ছানা। Okay. Meet you next time, bro. Yeah, man, sure. জোস একটা রাস্তা মামা, জোস। রাস্তা বুঝতে পারবেন। Oh, wow. What's your name? My name is Bala. সবচেয়ে বড় কথা, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই ভিউটা পাবেন, সানরাইজটা আপনি দেখতে পাবেন। প্লাস এখানে প্লাস পয়েন্ট, রাতে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ইচ্ছা মতো পার্টি করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং। চেরাপুঞ্জির সোহরা লজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার যে পিছে যে লজটা দেখছেন, এখানে আমরা ছিলাম। আজকে আমাদের সেকেন্ড ডে, সকাল মর্নিং হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ব্রেকফাস্ট করতে বের হব। তো গতকাল আমরা এখানে পরশু আসি এখানে, গতকাল সকাল এখান থেকে উঠে আমরা ট্রাভেল করি। আমরা ফার্স্ট যাই লিভিং রোড ব্রিজ, তারপর সেখান থেকে আমরা যাই নোয়াখালীখাই ওয়াটারফলস, সেখান থেকে আমরা আস্তে আস্তে রাত হয়। আর রাতে এইখানটাতে আপনাদের দেখিয়েছিলাম যে রাতের যে পার্টিগুলো হয়ে থাকে স্বাভাবিক, তো ফায়ার ক্যাম্পিং হয়। কেচে বিড়াল ছানা, দুইটা বিড়াল ছানা আমাদের সাথে ছিল, আমাদের 2 দিনের সঙ্গী হিসাবে। বিদায়, আবার জানি না তোমাদের সাথে দেখা হবে কিনা, তোমরা থাকবে আমার ব্লগে সব সময়। কিছুক্ষণ পর বিদায় নিচ্ছি। আমাদের অলরেডি লাকিজগুলা, ব্যাগগুলা গাড়িতে তোলা হচ্ছে। আমাদের লাকিজ ব্যাগ সব আমরা গাড়িতে তুলে ফেলছি। আমাদের বিদায়ের সময় ঘনিয়ে আসছি। এখন সোজা আমরা এখন চলে যাব হোটেলে গিয়ে ব্রেকফাস্ট শেষ করি। আমাদের আজকে সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা ইনশাআল্লাহ সন্ধ্যা নাগাদ গুয়াহাটি পৌঁছে যাব। আল্লাহ পাক যেতে আমাদের সহি সালামতে আমাদের বাসা নিয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম, চেরাপুঞ্জির মেইন পয়েন্টে যাচ্ছি। সেখানে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে আজকের আমাদের সারাদিনের ভ্রমণ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো সাথে থাকুন আমাদের। আমার পছন্দের, আমার প্রিয় যে জিনিসটা আমি ইন্ডিয়া সাইড ট্রাই করি, সেটা চলে আসছে আমাদের ব্রেকফাস্টে। আমরা এখন ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে ওয়া-কাবা ফলস। একেবারে চেরাপুঞ্জিতে আমাদের অবস্থান ছিল, এর আশেপাশে অনেকগুলো ফলস আছে। তো ওয়া-কাবা ফলস আমাদের হাতের পাশে, আমরা এখন যাবো সেখানেই। আলহামদুলিল্লাহ, সুন্দর সকাল, মিষ্টি রোদ, আমাদের রোদগুলা গায়ে লাগছে, বাট কোনো গরম নাই। আবার ওয়েদার একেবারে ঠান্ডা ছিল রাতে, বাট এখন ঠিক আছে। ভিউয়ার্স, ওয়াটারফলসে এন্ট্রি হচ্ছে পার পারসন 20 করে ভাবি। আমরা 4 জন, আমরা 4 জনের জন্য 100 রুপি। তো আমরা এখন নিচে যাই। আর আজকে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আজকে আমরা সকালে ক্লিন আকাশের পাশাপাশি আজকে মেঘ দেখা যাচ্ছে। এই সাইডটা আপনারা লক্ষ্য করুন, কুয়াশার মতো দেখতে পাচ্ছেন যে সাদা, এগুলো হচ্ছে সব মেঘ। তো আমি অনেকটা লাকি আমি বলতে পারি, কারণ হচ্ছে দুইটা ভিউ আমি এনজয় করতেছি। যেরকম অলরেডি পানি পড়ার সাউন্ড পাচ্ছি। ভয়ঙ্কর রাস্তা, খুব সাবধানে হাঁটবেন। ক্লিন থাকায়, বৃষ্টি না থাকায় আমাদের জন্য সুবিধা হচ্ছে।
ভিউয়ার্স ওয়াকাবা ফলসে নামছি আমি, বাট রাস্তার মধ্যে এটা পড়লো, খুব সুন্দর। এটা একটা ফলস, ছোট স্মল। ভিউয়ার্স আমার কিছু দেখছেন ওয়াকাবা ফলস, এটার অনেকগুলো স্টেপ আছে দেখার। এখান থেকেও সুন্দর পিছনের ব্যাক ভিউ পাওয়া যাচ্ছে, অনেক পানি আছে, আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। আর এটা আরও ভালো করে দেখা যায় ওই যে উপরে দেখছেন, ওইখানেও আমরা যাব। তো এনজয় করুন। আসলে আল্লাহর কি নিয়ামত এই চেরাপুঞ্জিতে, এই উইন্টারে এসেও যে আমি পানি পাচ্ছি প্রতিটা ঝর্ণাতে, এত পরিমাণ পানি, এটা শুকরিয়া আদায় করতে হয়। আর আজকে কিন্তু একটা ভাইব দেখুন আপনারা, এগুলো কিন্তু মেঘ সব, এগুলো আসলে কোনো কুয়াশা না, এগুলো মেঘ, এগুলো সব মেঘ। ভিউ দেখুন আপনারা, সাধারণ। আমার শরীর, সারা শরীর শীতল হয়ে যাচ্ছে, কত নিচে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অপরূপ সৃষ্টি। এখানে না আসলে আমার কিন্তু এখানে ভয় করছে দাঁড়াতে, একেবারেই ভয় করছে, মানে একেবারে খারাপ অনেক উঁচুর মধ্যে আমরা। তা এটা হচ্ছে সবচেয়ে আমার ভালো লাগছে, সত্যি কথা। আমি আজকে অনেক এক্সাইটেড এখানে আসতে পেরে, এত সুন্দর একটা ফলস। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পানিগুলো যেখানে পড়ছে সেখানে আমরা যাবো একটু পরে, আপনারা দেখতে পাবেন ব্লগে। হ্যাঁ, ও ইয়াস, আমরা এখান থেকে আগে দেখি, তারপরে এখানে যাবো একদম কাছে। भाई स्पोर्टी को ब्याट डेंजर स्पोर्ट भाई ब्याट डर लगे स्पोर्टी को साउंड प्रॉब्लम কোন দিকে? একদম মেইন পয়েন্টে চলে আসছি, যেখান থেকে পানিগুলা পুরো পাহাড় বেয়ে পানিগুলা আসে, এবং এই পানিগুলা ফলসে পতিত হয়, নিচে যায়। এইটা কিন্তু এখানে বলে সম্ভব বান্দরবন কিংবা কক্সবাজার কিংবা মাধবকুণ্ড, আমরা নিচ থেকে পানি দেখি ঝর্ণার। কেমন পানি? অনেক ঠান্ডা। আমি টেস্ট করি। এটা সবচাইতে ইন্টারেস্টিং বিষয়। এতক্ষণ আপনারা যা দেখছেন ভিডিওতে, যে পানিগুলো নিচে যাচ্ছে এখান থেকে, তো এই পানিগুলো কিন্তু এভাবে আসে সবসময়, অবিরাম কন্টিনিউ আসতে থাকে। যত রেইন হয় তত ফ্লোট আরো বেশি থাকে। এমনও সময় আছে, ওনাদের কথা স্থানীয়দের কথা শুনছি, যে যখন রেইন থাকে তখন এই পাথরগুলো দেখা যায় না, শুধু পানি আর পানি। यहाँ से एकदम अच्छा सीन है यहाँ पे और पानी को थोड़ा ভিউয়ার্স কোথায় দাঁড়িয়ে আছি দেখেন, ওয়াকাবা ফলস, কত ওয়াটার পড়ছে নিচে আপনারা দেখছেন। বাট এই পানিগুলো এইভাবে যাচ্ছে, এটা অনেক উঁচুতে, অনেক উঁচুতে, আরও উঁচু এখানে আছে, সব পাহাড়ি পানি এখানে আসে। এখনই এই অবস্থা পানির ফ্লু, তাহলে রেইন সিজনে কি হয় চিন্তা করতে পারছেন আপনারা। তো আমরা কিন্তু একেবারে ভিতরে চলে আসছি, এদিকে সচরাচর পর্যটকরা আসে না। রোদ, মেঘ, ঠান্ডা সব মিলিয়ে জাম্পিং, ফলসে পানি আছে, ওয়াটার, সব মিলিয়ে অনেক বেশি এনজয় মোমেন্ট, মনে রাখার মতো এগুলো আসলে। একদম নিচে আরো সুন্দর সুন্দর, আরো নাইস নাইস ব্লগ আসছে আপনাদের জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অ্যান্ড বেল বাটনে অবশ্যই প্রেস করে রাখবেন। যখনই ব্লগ আসবে তখনই আপনারা দেখতে পাবেন। সত্যি অসাধারণ, এটা মনে রাখার মতো। এর আগে এসেছিলাম, বাট মেঘের জন্য আমি কিছু দেখতে পারিনি। পানি ছিল, এর চাইতে হয়তো বেশি পানি ছিল ফলসে, বাট এত পরিমাণ মেঘ ছিল এখানে দেখা যায় না। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি মেঘালয়ের আরেকটি ঝর্ণা সেভেন সিস্টার ফলস দেখতে।
তো আমাদের সাথে থাকুন, আজকের খুবই সুন্দর আবহাওয়া মেঘালয়ের উপভোগ করুন এবং মেঘালয়ের রাস্তাটা, পাহাড়ি রাস্তা উপভোগ করুন। জোস একটা রাস্তা মামা, জোস। এটা মানে বলবো এটা আসলে বুঝতে পারবেন এটা ক্যামেরা ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি সেভেন সিস্টার ফলস এখানটাতে। এটা হচ্ছে ইকো পার্কের ভিতরে, এখানে কেভ আছে, গাড়ি পার্কিং আমরা এখানে করছি, নির্দিষ্ট একটা পরিমাণ ফি দিতে হবে। তারপর আমরা এখন দেখব এখান থেকে কি দেখা যায়। এখানে সেভেন সিস্টার ফলস বলা হয়েছে, 7টা ঝর্ণা একসাথে থাকে, বাট এটা রেইনি সিজনে। বন্ধুরা, আমরা সেভেন সিস্টার ফলসে এসেছি ঠিকই, কিন্তু সেভেন সিস্টারের একটা ফলসেও আমরা পানি দেখতে পাচ্ছি না, কারণ শুষ্ক মৌসুম, শীতের মৌসুম থাকাতে এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়টা ঠিক এইখানে এক এক করে 7টা ফলস থাকার কারণে এটাকে সেভেন সিস্টার বলা হয়। তো আর কি আর করার, কিচ্ছু করার নেই। ভিউয়ার্স, আমরা এখন সেভেন সিস্টার ওয়াটারফলসের এরিয়াতে অবস্থান করছি। এটা হচ্ছে ইকো পার্কের ভিতরে, এখানে ক্যাবও আছে, আমরা সেটা যাবো একটু পরেই। তো এখানে ফলসে দেখলেন পানি খুব কম, যেহেতু রেইনি সিজন না উইন্টার। হতাশ হওয়ার কিছু নেই, আমরা এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছি। আমরা আজকে আরেকটা ওয়াটারফলসে যাব। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আজকে আমরা সব ঘুরে ঘুরে এনজয় করছি। এখন আমরা এখানে ম্যাগি টেস্ট করব। তো আমরা একটা শপে বসেছি, এখানে আপনার ম্যাগি আছে, আমাদের তো সিফা অর্ডার করেছে। ব্রো, ইউর কিসের উপরে বসছো তুমি? গরুর সঙ্গে গরুর চামড়া। লাইক মিউজিক বক্স। is making vlog. Nice shop. What's your name? My name is Bala. Bala. Wow, beautiful name, Bala. So, how many visitors come here every day? Like around approximately? Just your idea. 500? 1000? So maybe pandemic, After pandemic, this Little bit less, no? এখানে আমাদের ম্যাগিটা মেক হচ্ছে, ম্যাগি নুডলস সিস্টার মেক করে দিচ্ছে। এই হ্যান্ডে আগুন লাগবে। তুমি কি কফিও খাচ্ছে? কফি টেস্ট কেমন? ঠান্ডা জায়গা, এখানে কিন্তু অনেক ঠান্ডা, অনেক শীত। না দাদা, কিছু লাগবে না। কি অবস্থা ব্রো, তোমার কি ক্ষুধা লেগেছে নাকি? ওকে, সব ঠিক আছে। আমরা এখান শেষ করে আমরা কোথায় যাচ্ছি? মসমাই ক্যাব। থ্যাংক ইউ সো মাচ আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। ইনশাআল্লাহ মসমাই ক্যাব শেষ করে আমরা এলিফ্যান্ট ফলসের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। সব পারে, এটা সব পারে। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই। আমার ব্লগ আপনারা দেখছেন, থ্যাংক ইউ সো মাচ। আর অ্যাকচুয়ালি আপনারা যারা মূলত আমরা বাংলাদেশে যে চেরাপুঞ্জি মেঘালয় ট্যুরে আসি, আমাদের প্ল্যানগুলো হয় বেসিক্যালি 2 ডে, 2 দিনের, এরকম হয় 2 দিন কিংবা 3 দিনের। আর সবাই ফার্স্ট ডেতে আপনারা যেটা করেন সেটা, অনেকে ডাউকি সাইডটা আপনারা ঘুরেন, সেকেন্ড ডে আপনার চেরাপুঞ্জি আসেন। তো এটা ভালো, বাট আমাদের সিস্টেমিকটা টোটালি চেঞ্জ, কারণ আমরা তো এটা সব ইন্ডিয়ান ব্রাদার্স সিস্টার্স, আমি অনলি ইন্টারন্যাশনাল ট্রাভেলার। তো সেই দিকে বিবেচনায় আমাদের কিন্তু হ্যাঁ, আমাদের একটা বাজেট অবশ্যই আছে, বাজেট ছাড়া তো কিছু না। তবে এতটা ম্যান্ডেটরি কিছু না আপনাদের মধ্যে যে আমাদের একটা অ্যামাউন্ট ফিক্সড যে এতর ভিতরে হতে হবে। তাই আপনাদের আমি অনেক ইনফরমেশন দিতে পারছি না, আমি যে আমার এটা এত খরচ হয়েছে, কিংবা সাধারণভাবে আমি ধারণা টাচ করে যাচ্ছি। তো এই বিষয়গুলো আপনারা আপনাদের নিজেদের মতো অবশ্যই এখানে আসবেন, বার্গেটিং করবেন অবশ্যই হোটেলে ওঠার আগে।
হতাশ হওয়ার কিছু নেই, এখানে প্রচুর পরিমাণ খাবার দাবারের সব ব্যবস্থাই আছে। আমি দেখেছি এখানে যে খুব প্রবলেম হবে এমন কিছুই না, তো এগুলাতে টেনশন কিচ্ছু নেই। আর সময় নিয়ে আসবেন, চেরাপুঞ্জি মেঘালয় এই সাইডটা অনেক বড়। তো দেখেন আমাদের যেমন ইয়াটা ভালো, আমাদের লাগ ভালো হাতে আমরা সবগুলো সুন্দর জায়গায় ঘুরে ঘুরে দিচ্ছি নিজেদের। আর সবথেকে বড় কথা যে এখানে রুহানের নিজের গাড়ি আছে, আমরা নিজেরাই ড্রাইভ করতেছি, ভাই বোন একসাথে এনজয় করছি। তো এটা হচ্ছে আমাদের আমার প্লাস পয়েন্ট। এখানে আমাদের কোনো ম্যান্ডেটরি নেই। তো আপনারা অবশ্যই আসবেন, যখন ট্যুরে আসবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন যাতে ভালোভাবে এনজয় করতে পারেন, যেহেতু এত দূর থেকে এত কষ্ট করে আসবেন। ব্রাদার আমার সবসময় হেল্প করতেছে ইনফরমেশন দিয়ে। তো আমাদের খাবার চলে এসেছে, আমরা এখন যেটা আমি খাবো না, এখানে 4 প্লেট। আমাদের ম্যাগি চলে এসেছে। আজকে সারাদিন আমাদের শেষ দিন ট্যুরের, আজকে সারাদিন আমাদের ব্যাপক খাওয়া দাওয়া হবে যেখানেই যাই, শিলং থেকে শুরু করে গুয়াহাটি পর্যন্ত পুরো রাস্তাতে আমরা আজকে খাবো, কারণ আজকে আমাদের কি বলো তো সিফা, আজকে ব্যাপক খাওয়া দাওয়া হবে। বাই বাই, আমরা এখন বিদায় নিচ্ছি। বাই। আমরা এখন কেভে যাচ্ছি।